সবকিছুই হারাতে হয়েছে আমাকে। একটা নদী ছিল বাল্য বয়সের, যত নদী আমি দেখেছি সে ছিল অন্য রকম। জলজ পায়ে তার বাঁধা ছিল ছন্দের ঘুঙুর। গোধূলির রং চড়াচড়ে যখন গাঢ় থেকে গাঢ়তর হয়ে উঠত, বালিকার মতো সে আরো চঞ্চলা হয়ে দিনান্তের সূর্যের সাথে শুরু করে দিত লুকোচুরি খেলা। পালতোলা নৌকোগুলো দুলে উঠত প্রচণ্ড, আর শুরু হয়ে যেত মাঝি মাল্লার চিৎকার, সামাল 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 ভাই। সবকিছুই হারাতে হয়েছে আমাকে। শুধু সেই বাল্য স্মৃতি এখনো বুকের ভিতর, সেই নদী, সেই সহপাঠিনী রাবেয়া। চোখ দুটো ছিল যার স্বচ্ছ, নক্ষত্রের মতো উজ্জ্বল। সকাল বেলার নদীকে আমি দেখেছি কতবার, ওই চোখের গভীরে কতদিন অবগাহনের ইচ্ছায় স্পর্শ করেছি, কতদিন বলেছি তোমাকে পেলে সব কিছুই আমি হারাতে রাজি। আজ আমি আলোহীন আকাশের দিকে নির্লিপ্ত তাকিয়ে থাকি সন্ধ্যা সকাল। তোলপাড় করে বুকের ভিতর উদ্দাম এক ঢেউ, নোঙর ছিঁড়ে হয়তোবা ভেসে যাবে আবার কোনো এক সংকটের সমুদ্রে। আবার উদ্বাস্তু শিবির, কাঁটাতার, মূত্র, কপ, ঘিন ঘিন মশা মাছি, ওয়াক থু, রাষ্ট্রনায়কের জ্বালাময়ী ভাষণ। হয়তো উন্মাদ সেই মেহের আলীর মতো ফুটপাতের উপর দিয়ে ছুটতে ছুটতে চিৎকার করে বলবো, সব ঝুটা হ্যায়, সব ঝুটা হ্যায়। সব কিছুই ফিরে পাবার জন্য আরো একটা জন্মকাল হয়তো অপেক্ষা করতে হবে আমাকে। প্রাণ ভরে আমি আবার নিঃশ্বাস নিতে পারবো, সূর্যোদয়ের আলোয় আবার আমরা সব কিছুই পরিষ্কার দেখতে পাবো। সেই নদী, সেই আমার স্বদেশ, আমার জন্মভূমি।